আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? মাশরাফি জুনিয়র নাটকের ৭৬৮তম পর্বে আপনারা দেখতে পাবেন জারার এমন অদ্ভুত আচরণের ফলে চেয়ারম্যান স্যার এবার জারাকে অনেকটা সন্দেহ করতে শুরু করবে। তখন সুজনকেও দেখা যাবে অনেক বেশি চিন্তিত হয়ে পড়তে, কেননা জারা যদি এমন করতে থাকে তাহলে তার সংসার টেকানো একদমই সম্ভব হয়ে পড়বে না। এরপরে চেয়ারম্যান স্যার সুজনকে বলবে জারার থেকে সাবধানে থাকতে, কেননা জারা যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। অন্যদিকে মিসেস রুনা এবার বুঝতে পারবে আয়ান তার কোম্পানিতে এত দ্রুত জয়েন করতে চাইছে না। আয়ান চাইছে বেশ কিছুটা সময় নিতে, কিন্তু মিসেস রুনা আয়ানকে আর সেই সময়টা দেবে না। তাছাড়া আয়ানের ভাবসাব দেখে মিসেস রুনা বুঝতে পারবে আয়ান কারো প্রেমে পড়েছে। তাই মিসেস রুনা এবার আয়ানকে জিজ্ঞাসা করবে, তোমার এই বয়সে এমনটা হওয়া স্বাভাবিক, কিন্তু তোমার সমস্ত ব্যাপার তুমি আমাকে অবশ্যই জানাবে। এতে করে তোমার পথ চলাটা আরও বেশি সহজ হয়ে যাবে। তখন আয়ান মিসেস রুনাকে বলবে, মামুনি এমন কিছুই না, তুমি যেটা ভাবছো। আমি মূলত আমার বন্ধু ছাড়া কারোর সাথেই কথা বলি না। এরপরে মিসেস রুনা বলবে, যত দ্রুত সম্ভব তুমি আমার কোম্পানিতে জয়েন করো। তুমি যদি কাজের মধ্যে থাকো তাহলে তোমার আর কোনো সমস্যা হবে না। অন্যদিকে নোভাকে এবার দেখা যাবে মনির বিরুদ্ধে একাডেমির কোচ স্যারের কাছে নানা ধরনের কথা লাগাতে। তাছাড়া কোচ স্যার এবার মনিকে ফিট হওয়ার জন্য হাতে ইট নিয়ে দাঁড়িয়ে থাকতে বলবে। তখন নোভা কোচ স্যারকে বলবে, আমাদের টিম তো অনেক আগেই রেডি হয়ে আছে, স্যার মনিকে তাহলে কোথায় বসাবেন? তখন কোচ স্যার বলবে, তোমাদের মধ্যে থেকে কেউ যদি ইনজুর্ড না হও তাহলে আর মনির এবার খেলার চান্স নেই। এরপরে নোভা বলবে, স্যার মনি অনেক ভালো খেলে, এটা আপনি আমাদেরকে বলেছেন, তাই মনি যদি বোলিং করে তাহলে আমাদের ব্যাটিংয়ের প্র্যাকটিসটাও হয়ে যায়। তখন স্যার বলবে, মনি অনেক দিন প্র্যাকটিস করে না, সুতরাং ওর বোলিং একদমই ভালো হবে না। তখন মনি কোচ স্যারকে বলবে, স্যার আমি এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে চাই এবং আমি ওদেরকে বল করে দেখিয়ে দিতে চাই আমি এখনও আগের মতোই খেলি। তখন কোচ স্যার মনিকে বলবে, তাহলে ইট রেখে চলে আসো এবং ওদেরকে বোলিং করে দেখাও। অন্যদিকে লিয়াকত মাতুব্বর এবার তার চামচা কালুকে বলবে, এভাবে আমি আর থাকতে পারছি না, এর একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে। মমতার অত্যাচার আমি আর নিতে পারছি না। এরপরে কালু বলবে, এখন আপনাকে শান্ত থাকতে হবে, কেননা সামনে আপনার নির্বাচন। এখন যদি আপনি কোনো উল্টোপাল্টা সিদ্ধান্ত গ্রহণ করেন তাহলে সেটা আপনার নির্বাচনের জন্য ক্ষতিকর হয়ে যাবে। তখন লিয়াকত মাতুব্বরকে দেখা যাবে কালুর কথা শুনে চুপ করে থাকতে। প্রিয় দর্শক, এ সকল দৃশ্যই দেখা যাবে ৭৬৮তম পর্বে। মাশরাফি জুনিয়র নাটকের ৭৬৮তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামীকাল, মানে ১৯ জুন সোমবার ঠিক রাত ৯টায় দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। মাশরাফি জুনিয়র নাটকের প্রতিটি এপিসোডের অগ্রিম তথ্য ও সময়সূচি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফিজ।